হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু চাইনিজ ভয়েস। গত 21শে ফেব্রুয়ারি অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিন আমি পৌঁছে গিয়েছিলাম পেট্রাপোল বর্ডারে। এর আগে সেই ভিডিওটা ছিল, আপনারা দেখেছেন। সেই একই দিনে আমি পেট্রাপোল রেলওয়ে স্টেশনেও গিয়েছিলাম, তো সেই ভিডিওটা থাকছে আজকের এই ভিডিওতে। তো পেট্রাপোল স্টেশনে, রেলওয়ে স্টেশনে কীভাবে যেতে হয় এবং সেখানকার সমস্ত বিস্তারিত তথ্য সেটা আপনাদেরকে দেবো এই ব্লগের মাধ্যমে। পেট্রাপোল রেলওয়ে স্টেশন, যেটা আমাদের ভারতের সর্বশেষ রেলওয়ে স্টেশন। তো চলুন দেখে নেওয়া যাক সেই স্টেশনটা একবার, এবং সেই স্টেশন সম্পর্কে বাকি কথা গিয়ে বলবো। আর যেহেতু আমরা পেট্রাপোল বর্ডারের দিক থেকে পেট্রাপোল রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছিলাম, সেক্ষেত্রে এই স্টেশনটা কিন্তু যশোরের ঠিক বাদিকে পড়বে, মানে এই বর্ডারটা একটুখানি এগিয়ে গিয়েই সেই স্টেশনটা আমরা পেয়ে যাব। আর যারা কলকাতার দিক থেকে যশোর ধরে আসছেন তারা বুঝতেই পাচ্ছেন ওটা ডান দিকে পড়বে। আর বনগাঁ স্টেশন থেকেও আসা যায় অটো করে। অটোতে 30 টাকা মতো ভাড়া নেবে। আর এই যে ঢোকার মুহূর্তে এই জায়গাটা রয়েছে, একদম সামনের দিকটা তোমরা দেখতে পাচ্ছ। পেট্রাপোল রেলওয়ে স্টেশনে আমরা এসে গিয়েছি। চারিদিকটাই বেশ ফাঁকা ফাঁকা নিস্তব্ধ, কারণ এখানে নিত্যদিনের কোনো প্যাসেঞ্জার ট্রেন কিন্তু এখানে যায় না। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই এটা একটু জনশূন্য জায়গা হবে। তো চলো ভিতরে যাওয়া যাক। স্টেশনটি বনগাঁ শহর ও বনগাঁ রেলওয়ে স্টেশন থেকে 4 কিলোমিটার দূরে ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত। আর একটা লাইন, তো প্ল্যাটফর্মও একটাই। এখন চলে এসেছি পেট্রাপোল স্টেশনে। এখানটা পুরো দিকটাই ফাঁকা, স্বাভাবিক ব্যাপার। এটা নির্দিষ্ট টাইমে ট্রেন আসে, খুব স্বল্প ট্রেন রয়েছে। তো এখানে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি। বর্ডারে গিয়েছিলাম কিছুক্ষণ আগে, আর এখন এখানে কোনোদিন আমার আসা হয়নি, সেই জন্য আরও বিশেষ করে এখানে আরও আসা। তো মনে হচ্ছে একটা ট্রেন আসবে, চলো উঠে ফুস করে চলে যাই বাংলাদেশ, এরকম ব্যাপার। বাট সেটা তো সম্ভব নয়। তো এই যে সেই লাইন, যেটা ধরে আমরা খুব সহজেই বাংলাদেশ আর আমাদের ভারতের মধ্যে যোগাযোগ স্থাপন হচ্ছে। এই যে রয়েছে আমার সঙ্গে এথেনা, রচেলি রয়েছে আমার সঙ্গে। রচেলি, কেমন লাগছে আজকেরটা? আমার খুব ভালো লাগছে। ভালো লাগছে। এই যে শুভ ভাই রয়েছে, অসাধারণ সুন্দর লাগছে বলে দিয়েছে। আমারও খুব ভালো লাগছে। এটা এত ফাঁকা স্টেশন খুব মানে সবসময় আমাদের ওদিকে তো সবসময় খুব একটা দেখতে পাওয়া যায় না। তো মানে কীরকম একটা অন্যরকম একটা কিছু মনে হচ্ছে, মানে ফাঁকা ফাঁকা পুরো ব্যাপারটা, মনে হচ্ছে না স্টেশনটা পুরো আমাদের। কি ট্রেন কখন আসবে? ট্রেন কখন আসে? ও, রবিবার আর বৃহস্পতিবার। 1965 সাল পর্যন্ত ভারত বাংলাদেশের মধ্যে এই রেলপথের মাধ্যমেই রেল যোগাযোগ বজায় ছিল, কিন্তু ইন্দো পাকিস্তানের যুদ্ধের পর সেটা বন্ধ হয়ে যায়। এরপর বহু বছর এই পথে কিন্তু রেল চলাচল বন্ধ হয়ে যায়। পরে এখান দিয়ে শুল্কবহুল পণ্য অর্থাৎ মালগাড়ি চলাচল শুরু হয়। কোনো লোকাল ট্রেন কিন্তু এখানে আসে না। তবে 2017 সাল থেকে এখানে একটি মাত্র প্যাসেঞ্জার ট্রেনে যাতায়াত শুরু হলো, যেটি হচ্ছে কলকাতা থেকে খুলনাগামী প্যাসেঞ্জার ট্রেন, যার নাম বন্ধন এক্সপ্রেস। বন্ধন অর্থাৎ সংযোগ, দুই দেশের মধ্যে একটা সুন্দর সংযোগ স্থাপন করলো এই ট্রেন। তবে এই ট্রেনে উঠতে গেলে কিন্তু আপনাকে কলকাতা থেকেই উঠতে হবে, এখান থেকে ওঠার কোনো রকম ব্যবস্থা নেই। এই ট্রেনটি রবিবার ভারত থেকে বাংলাদেশ পথে যায় এবং বৃহস্পতিবার বাংলাদেশ থেকে ভারতে আবার ফিরে আসে। তবে যতটুকু শুনলাম এখানে খুব তাড়াতাড়ি লোকাল ট্রেন চলাচলের ব্যবস্থাও হচ্ছে, তবে সেটা কবে হবে আমি বলতে পারছি না। যদি সেটা হয় তো অবশ্যই খুবই ভালো একটি ব্যাপার হবে, অনেক মানুষের পক্ষে এখানে সেটার অনেকটাই সুবিধা হয়ে যাবে। এই লাইনটা বরাবর ওই অবধি চলে যাচ্ছে আর কি, বাংলাদেশ চলে যাচ্ছে। পেট্রাপোল হলো ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার অন্তর্গত ইন্দো বাংলাদেশ পেট্রাপোল বেনাপোল সীমান্ত চেক পয়েন্টের একটি। এটি দক্ষিণবঙ্গের একমাত্র স্থলবন্দর এবং এশিয়ার বৃহত্তম স্থল শুল্ক স্টেশন। বর্তমানে এই পেট্রাপোলকে কেন্দ্র করে এক বিশাল অর্থনীতি কর্মকাণ্ড গড়ে উঠেছে। মানে আমি হচ্ছি বঙ্গকন্যা বাঙালি, আর বাংলাদেশের ইনি কোনো কারণে হয়তো ইরিগেশনের জন্য পাসপোর্ট ভিসা পাননি, তাই পায়ে হেঁটে শপথ নিয়েছেন বাংলাদেশ যাবেন, দেখতে পাচ্ছেন। এবং রাস্তাঘাটও চেনেন না, তাই লাইন ধরেই চলছেন, কারণ লাইন কখনো মিথ্যা জায়গায় নিয়ে যাবে না। তো তার জন্যই ম্যাডাম এই লাইনটাকেই মানে ওনার গাইড হিসাবে ধরে নিয়েছেন, এবং গাইড হিসাবে ধরে নিয়েছেন এই লাইনটাকেই।
এবং তিনি লাইন মেপেই চলছেন। এই যে এতজন মানুষ রয়েছেন আমার সঙ্গে, আর তাদেরকে নিয়ে গেলে একা মরবো না, মরলে সবাইকে নিয়ে এনার মরার কিন্তু চিন্তা ভাবনা 2 ঘন্টার ব্লগ মনে হচ্ছে। না এটা আলাদা পার্ট হবে, তিনটা আলাদা তিন রকম। ম্যাডামকে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ ম্যাডামকে বাংলাদেশেই যাচ্ছেন। এই যে কিছু শুকনো আদা পড়ে আছে, বাংলাদেশ যাবে। মানে বিষয়টা কিরকম মনে হচ্ছে যে যেমন এই হাঁটছি তো মনে হচ্ছে যেন সেই ওরকম এই ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। যাবেন কিনা বলা যাচ্ছে না, তবে কিন্তু তিনি প্রত্যাশা রাখছেন। না যাওয়া যেতেই পারে। এই যে পেট্রাপোল, আমরা এই মুহূর্তে পেট্রাপোলে রয়েছি, একদম স্টেশনটা পুরোটাই ফাঁকা। আর ওখানে দাদাদের কাছ থেকে আমরা যতটা শুনতে পারলাম যে এখানে কেবলমাত্র রোববার দেখে, মানে প্যাসেঞ্জার ট্রেন যেটা সেটা শুধুমাত্র রোববার দেখে আসে। আর টাইমটা কটায়? বন্ধন এক্সপ্রেস টাইমটা কখন যেন বললো? টাইমটা বললো সকাল 8টা আর বিকেল 4টে। সকাল 8টা আর বিকেল 4টে বন্ধন এক্সপ্রেস। আর অন্য সময় মানে পুরোটাই এরকম ফাঁকাভাবেই থাকে। আর মালগাড়ি যায় 2-1টা, কিন্তু বেশিরভাগ সময়টাই এরকম ফাঁকা। আর কিন্তু জায়গাটা বেশ ভালো লাগছে। তো আপনারাও যারা আসতে চাইছেন, ঘুরতে চাইছেন, একটু নিরিবিলি সময় কাটাতে চাইছেন, অবশ্যই পেট্রাপোলে চলে আসতে পারেন, বেশ ভালো লাগছে। অবশ্যই। আমি এখন কিছুই নাই ব্যাপারটা, আমি এখন একদম প্ল্যাটফর্মের ওই প্রান্ত থেকে হাঁটা শুরু করেছি। আর এখন হেঁটে যাচ্ছি, হাঁটতে একেবারে মানে ভাবছি একদম ওই শেষ প্রান্ত যেখানে পেট্রাপোল লেখা রয়েছে, তো সেইখানটাই যাব। সামনে রয়েছে এখানে, আর আমাদের শুভ ভাই রয়েছে, আর্জুন ক্যাম্প। আচ্ছা আমরা ধর এই মানে ওইখান মানে এখান থেকে বাংলাদেশ আর কতটা দূর, মানে মোটামুটি একদম কাছে? আমি একটা কথা বলতে চাই এখানে, আমি খুব অনভিজ্ঞ এই বিষয়টা নিয়ে, তবে আমি একটা জানতে চাই, মানে তাকে বাংলাদেশের থেকে ঘুরিয়ে নিয়ে এসে তিনি পেট্রাপোল স্টেশনে এসে জিজ্ঞেস করছেন এখান থেকে বাংলাদেশ কত দূর। যাই হোক, এটা তার বিশাল একটা বুদ্ধিদীপ্ততার পরিচয় দিয়েছেন তিনি, এবং খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমার মনে হয় জনসাধারণ শুনলে ওনাকে এক্ষুনি বাংলাদেশে পাঠিয়ে দেবেন। না আমি সেরকম কিছু বলিনি, মানে কিরকম একটা কিউরিয়াসিটি হচ্ছে না, মনে হচ্ছে যেন এই মানে বাংলাদেশ আমাদের এই বনগাঁ মানে যেখানে এসছি পেট্রাপোলে এসছি, এখান থেকে খুব কাছে আমি শুনেছি। তো ফার্স্ট টাইম এখানে আমার আসা, তো সেই জন্য আমার মনে মানে যদি হতেই পারে খুব বাচ্চা প্রশ্ন বা মানে অপ্রয়োজনীয় প্রশ্ন, তবু আমার এখানে লাগছে। এখানে বলে দিয়েছে কিন্তু স্টপ, আর যাওয়া যাবে না, যেহেতু স্টপ করে দিয়েছে শুভ এক পাও তুমি এগোবে না বলে দিলাম। আর এখানে ওইটা হ্যাঁ আমারটা একটু তুলে নিতে পারিস। ওই তো আমার ফোনটায় মনে হয় ভিডিও করছে, তাহলে আমারটা ভালো আসবে না। জলের বোতল নিয়ে আসলে ভালো হতো। জলের বোতল আনলে ভালো হতো। হ্যাঁ রে, আমরা জলের বোতল। এটা কি হলো? ম্যাডাম একটু নিজের ভঙ্গিমায় তিনি নাচছেন, গাইছেন। 12টা বাজে কিন্তু। এবং বাংলাদেশের যে একটা রুনা লায়লা এবং মমতাজ যে গানগুলো শুনে আমরা অভ্যস্ত, সেই গানেই তিনি হয়তো খুব সম্ভবত নিজেকে এটা ফটো তুলছে, তার মধ্যে ভালো করে স্বাভাবিক পোজ দিতে দিল না আমাকে। ও হচ্ছে হাসি। বেশ কিছুটা সময় কাটানোর পর এবারে আমরা সকলে মিলে ফেরার পথে রওনা দিলাম। এখানে আসার পর যতটুকু তথ্য জানা সম্ভব হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আবার অন্য কোনো গল্প নিয়ে অন্য কোনো ব্লগে নিশ্চয়ই ফিরে আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। এবার আমরা চলে যাব। তোর মুখটা ভালো আছে, তুলেছি। ভিডিও তুলতে হতেই পুরো উঠেছে। এই যে স্টেশনের আশেপাশেটা।